সবার ঘুম হয়ে গেছে, ও বুকি ঘুম হয়নি এখন। বুকি আজকে একটা সলিড ব্যাটিং করেছে, যে মাখন একটা ব্যাটিং করেছে, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই ব্যাটিং করেছে একটা। খেয়ে তুই নাচছিস কেন, এটাই হলো কোশ্চেন আমার। মজা হয়েছে খেয়ে? থিঙ্গি সবার ঘুম হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে সবার, এখনো বাজে অ্যারাউন্ড 9:30। আর বুকির এখনো ঘুম হয়নি। বুকি কী করেছে, আমি যেখানে শুয়েছিলাম আর কি, মানে এটা আমার এই সাইডটায় আমি শুয়েছিলাম, মানে এই সাইডটাতে আমি যেখানে শুয়েছিলাম ওই চাদরটার নিচে বুকি মুখটা ঢুকিয়ে দিয়েছে, যার চোখে আলো না লাগে। মুখটা ঢুকিয়ে দিয়ে চাদরটা দিয়ে মুখটা ঢেকে দিয়ে ঘুমাচ্ছে এখানে শুয়ে শুয়ে। আবোকা না, ঘুমা। সবার ঘুম হয়ে গেছে, ও বুকি ঘুম হয়নি এখন। সুজা এখানে বসে ব্রেকফাস্ট করছে এখন। কি ব্রেকফাস্ট করছিস রে সুজা? তোর এই টোনটা না আমাকে ওয়ার্ম লাগে। আচ্ছা বাই দ্য ওয়ে, গুড মর্নিং আর ওয়েলকাম ব্যাক টু নিউ ব্লগ, এন্ড আই হোপ তোমরা সবাই ফিট এন্ড ফাইন আছো। কালকে রাত্রি বলবো না, ভোর অবধি বৃষ্টি হয়েছে, মানে 4টে 4:30 অবধি তখন মেঘ থেকে বৃষ্টি হয়েছে। লাল হয়েছে নাকি? হ্যাঁ, 4:30 থেকে যখন উঠেছি তখন দেখছি বৃষ্টি হচ্ছে, মেঘ লাগছে, তখন আমি এসিটা বন্ধ করে দিই। যাই হোক, এবার এখনো মেঘলা, বাইরের দিকে বিকল এখনো মেঘলা। এই দিকটা থেকে কতটা বোঝা যায় না, সিন্স বাড়ি আছে আশেপাশে, কিন্তু মেঘলা, মানে রোদের সেই তাপটা নেই, যার কারণে টেম্পারেচার অনেকটা ড্রপ করেছে। এন্ড দ্য থিং ইজ দ্যাট ব্রেকফাস্ট করছিস আমচি, এটা হচ্ছে মা স্পেশাল আমচি রে। এটা আমার আমচি রে, আমাকে এক বাটি দিয়েছে, এক কন্টেনার ভর্তি। বলে হাফ দাও, খাবো না এতটা, না এতটাই খাবো। মা প্রচুর আম আনিয়েছিল আমাদের জন্য কালকে, বলেছিল বাড়ি পাঠিয়ে দেবো, তো আমরা এখানে আছি বলে আমচিরে বানিয়ে দিল। অ্যান্ড এই আমচিরে আমি এভরি ডে, মানে ফর মান্থস আমি খেয়ে যেতাম, যতদিন আম থাকতো ততদিন আমি সকালে স্কুলে আমচিরে খেয়ে যেতাম। অ্যান্ড প্রথম দিকে খুব ভালো লাগতো, আমচিরে খাচ্ছি। শেষের দিকে না আর ভালো লাগতো, 2 চামচ খানো, মা আর খাবো না, আর মা গুতিয়ে খাওয়াতো স্কুলে যাওয়ার সময়। তাই তো যেহেতু একবার বলেছি মা আমচিরেটা ভালো লাগে খেতে, মা রোজ দিতে হবে। যাই হোক, এই একটা না এখন ভালো লাগে, এখন তো খুব অফেন আম এমনি যে কোনো জিনিসই এরকম, কোনো অফেন খাওয়া হলে জিনিসটা অফেন খাওয়া চলছে, কি বলছি, রে খাওয়া হলে ভালো লাগে। যে টুকাইয়া বাবাই আমচুরে যেহেতু খায়, মা একটু মিষ্টিটা বেশি দেয়, ইটসেলফ আমটাই মিষ্টি। আর अगर मेरा बस चलता तो मैं थोड़ी, আমি মিষ্টি মিষ্টি খাই না, জেন্ডারে ভুলে গেল, বাস চলতা না, বাস চলতি। যাই হোক, হচ্ছে ব্যাপার। এখন আমচুরেটা খেয়ে নি, চা খাওয়া হয়ে গেছে, চা তখন ঘুম থেকে উঠেছিলাম বলে ব্লগ করিনি। আমাদের এই মহাশয়কে দেখেছিস এগুলো সব চাদরগুলো গুটলি করে টেনে, যে চাদরটা আমি নিয়েছিলাম ওটার মধ্যে মুখ ঢুকিয়ে, তখন ওই নীলটার মধ্যে মুখ ঢুকিয়েছিল, নীল আর ওইটার মধ্যে। আজ দুপুরে আমার বাড়িতে তো ফ্রিজে মাছ টাছ সব রেখে এসেছি, তো বুকু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, সিন্স বাড়িতে প্রচুর কাজ আছে, আর বিকেল হয়ে গেলে তখন আর ল্যাট লেগে যায়, তখন অনেক রাত্রি হয়ে যায় যেতে যেতে, তো তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আমাদের কাজও আছে আজকে, সো এখানে ওয়াইফাইটা উইক, ওখানে ওয়াইফাইটা লাগে, সো চলে যাচ্ছি। আর গিয়ে খেয়ে নেবো, ওখানে মাছ টাছ সব করাই আছে, খেয়ে নেবো। আর টুকাই রিক্সা ডেকে এনেছে, রিক্সা দাঁড়িয়েছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম, এসে আমি ইন দ্য মিনটাইম ফ্রেশ হয়ে আসলাম। এসে সবার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, লাঞ্চটা করিনি। অ্যাকচুয়ালি ওই বাড়ি থেকে আমরা ব্রেকফাস্ট করে এসেছিলাম, লাঞ্চ করা হয়নি। তো লাঞ্চ আমরা এখানে করবো, ভাত বসানো হয়ে গেছে, অ্যান্ড অলমোস্ট হয়ে গেছে মেবি ভাত। অ্যান্ড দ্য থিং ইজ মাছের ঝোল ছিল, সেটা নর্মাল গরম করে নেবে, হয়ে যাবে। আর একটু মোচা তরকারি ছিল, ওটাতে খাওয়া হয়ে যাবে, লাঞ্চ ছিল আমাদের। অ্যান্ড দ্য থিং ইজ আজকে ব্যাপারটা হলো, আমার চুল কাটাতে যাওয়া ছিল, সেটাও যাওয়া হলো না, সেটাও যাওয়া হলো না আজকে কোনোভাবে। তো যাই হোক, মানে দুপুরবেলায় যেহেতু চলে আসলাম, ওই একটু কাইন্ড অফ মানে একটু কী বলবো, মানে টাইমটা একটু ক্লিয়ার হয়ে গেছে দুপুরবেলা টাইমটা। তো এই হলো ব্যাপার। আমি এখন লাঞ্চ করতে যাচ্ছি, সেটা তো প্রিপারেশন হয়ে গেছে, আমি ভাতটা হয়ে গেছিলো, ভাতটা আমি নামিয়ে ফ্যানটা ছেড়ে নিলাম হাতের, অ্যান্ড সেটা ভাত বেড়ে দিয়েছে অলরেডি আমাদের। এইগুলো প্রিপারেশন আমাদের, ভাত, মোচা তরকারি আছে, এটা মাছের ঝোল, অ্যান্ড এখানে একটা আচার পাঠিয়েছে শিয়ার মা, এই আমের আচারটা, যেটা আগের বার ছিল ওটাই পাঠিয়েছে আর একবার করে। হ্যাঁ, সে কবে খায় আম, দারুণ বানিয়েছিল, ওই জন্য মায়ের কাছে এতটা ছিল, আমি আমাকে দাও। বাহ, ভালো কাজ করেছিস। অ্যান্ড বুকি কোথায় গেল? বুকি এখানে বসে আছে, কি খাওয়ার জন্য বসে আছে সেটা বুঝতে পারছো, মাছ না? হ্যাঁ, আজকে বাইরে ফের ঝড় উঠেছে, ঝড়। ও স্পিড,
এইদিকে নারকেল গাছের কি অবস্থা, আকাশে মেঘ পড়ে আছে পুরো। আর ওই যে একজন ওখানে দাঁড়িয়ে আছে। হাওয়ার কি সাউন্ড, আলাদাই আলাদাই। আমি চাই এরকম গরমকালে রোজ সন্ধ্যাবেলা এরকম হাওয়া পাওয়া দিক। আর ওইখানে একজন দাঁড়িয়েছিল, এক্ষুনি নিচে নেমে গেল। এই লেজটা শুধু দেখা যাচ্ছে, নড়ছে, এই যাচ্ছে। এটা কি ঝড় বলে? এটা ওয়ান কাইন্ড অফ, মানে কি বলবো, এটাকে ঠিক ঝড় বলে না, এটাকে বলা যায় ওয়ান কাইন্ড অফ মানে জোরে হাওয়া। ঝড় হওয়ার মতো সেই রকম হচ্ছে না, বাট বেশ ভালো জোরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো জোরে। চাকা হচ্ছে ঝড় বৃষ্টিটা শেষ হলো, টুকে আমাকে চাকা করে ডাকলো। ঝড় বৃষ্টির মধ্যে বেশি হাওয়া দিচ্ছিল, আমি ঢাকা নিয়ে এমনিতেও ঘুমায় দিলাম, এসিটা চলছিল। টুকাই বললো যে ডাকলো, ডেকে বলছে যে এসিটা বন্ধ করবি রে, বাইরে ঝড় হচ্ছে। তো হ্যাঁ ঠিক আছে, চালিয়ে ফুটফুটে হাওয়া হচ্ছে, ঢাকাটা আমার এরকম করে উঠছে, বিন্দাস ঘুমিয়ে পড়েছি আমি। আরও উঠছি আমি, টুকাইকে তারপর বললাম যে চা কর, সিন্স মানে এই পার্টিকুলার এই ড্রাউজি ঘুমগুলো যেগুলো মানে খুব নিষ্ঠাবান ঘুম, সেই ঘুমগুলোতে না একটু চা না হলে ঘুমটা ভাঙতে যায়। সে টুকাই চা দিল, বিস্কিট দিয়ে চা নিচে খেতে তো অনেক কিছু ইচ্ছা করে, বাট কালকে রাত্রে একটু খেয়েছি বলে আবার এখন আজকে এটাকে আবার খাচ্ছি না। সিন্স খাওয়াটা কন্ট্রোল না করতে পারলে না, তখন এক্সারসাইজ করে মানে কি হয় বলে গিলটি ফিল হয়। আমাদের এখন চা সেশন চলছে, এখানে সুজারা খাচ্ছে বিস্কিট। রাত্রিবেলা কি খাওয়ার আমি জানি না। থিং ইজ আমাদের এখন কি প্ল্যান, আমাদের এখন কি প্ল্যান হচ্ছে অনেক কিছু। আমাদের এখন বেসিক্যালি প্ল্যান যেটা হলো সেটা হলো, অমিত ফোন করেছিল কিছুক্ষণ আগে। অমিত ফোন করে বললো যে রাত্রিবেলা ডিনার কি। আর রাত্রিবেলা ডিনারের কোনো প্ল্যান এখন হয়নি, তো ইউজুয়ালি হয়নি, এখন হবে। তো অমিত বলছে যে তাহলে কাজ কর, আমি খাবার নিয়ে আসছি। তো আমি ওকে স্ট্রিক্টলি বললাম যে না, বাইরের কোনো খাবার খাবো না। তো বলছে না, আমি না, বলছে পরোটা ডিম কষা খাবি। আমি যে না, বাইরে থেকে আনিস না, খাবো না। বলছে না, আমি বাড়িতে বানাবো। আমি যে বাবা তুই বানাবি, ঠিক আছে তাহলে নিয়ে আয় যদি বানাস। তো এখন আমাকে বললো যে কড়া পরোটা খাবি টোটাল। আর আমি আমার যা বললাম টোটালটা বললাম, বলে ঠিক আছে নিয়ে আসছি 11টার দিকে। তো এখন মনে হয় বাড়িতে বানাচ্ছে মোস্ট প্রবাবলি, তো 11টার সময় নিয়ে আসবে। এটা আপাতত ওর বলা আছে, এবার জানি না কতদূর কি হবে। ও কি নিয়ে আসবে না নিয়ে আসবে কিছু জানি না এখন। আমাদের ভাত মাছ তো আছে, ওটা দিয়ে খাওয়া যাবে যদি না নিয়ে আসে বাই চান্স। আসলে ফাস্টফুড খাওয়া রেজিস্ট করছে, খাচ্ছে না, আমাদের চাটা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন সুজা ওখানে আমার তো ঠান্ডা লাগছে, এত গরম লাগছে, ঠান্ডা হয়ে গেছে, বেশ বৃষ্টি হয়ে। কিছুই খেলে কি হয় না, স্যালাড কাইন্ড অফ, কিচ্ছু খেলে হয় না, ট্রাস্ট মি। স্যালাড, শেকস, ওয়াও, স্টেকস। আম খা, কেটে দে না, আমি বুকে কেটে তুলে দে না। মুখটা দেখো, বোকার মুখটা। এতক্ষণ একটা বুকি আজকে একটা সলিড ব্যাটিং করেছে, যে মাখন একটা ব্যাটিং করেছে, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই ব্যাটিং করেছে একটা। কতক্ষণ ঘুমালি বুকি? ও আজকে 2.5-3 ঘন্টা তো আরামসে ঘুমিয়ে নিয়েছে। এখন হাই উঠছে দেখবে, এবার বাইরে শুকছে, এবারে কোথা থেকে গন্ধ আসছে আইডেন্টিফাই করতে। কালকে স্নান হবে কি? তো এটা হলো অমিতের আনা পরোটা, ডিম কষা। এখানে এনেছে আমার জন্য লুচি, আর এখানে সেই জন্য পরোটা, যেহেতু লুচি খায় না। কে বলতে পারছিস নাকি ভাই? আর এটা কে বানিয়েছে একটু বল, কে কাকে বানিয়েছে? তো সেটাই স্বাভাবিক। আরে ভাই, জামাই ষষ্ঠী স্পেশাল কাকিমা বানিয়েছি। আর বল জামাই ষষ্ঠী স্পেশাল কাকিমা কাকে জামাইকে খাইয়েছে। খেয়ে তুই নাচছিস কেন? এটাই হলো কোশ্চেন আমার। মজা হয়েছে খেয়ে? ময়দার লুচি বড়া বলে
সো আমার ওদেরকে খাইয়ে আসা হয়ে গেছে। আমি এই ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা বাইরে আছে, তার মধ্যেও ঘামছি। মানে সেই হ্যাঁ আমি মানে যত ঠান্ডা হোক আমার সেই আলটিমেটলি আমার সোয়েটিং হবেই। আর চুল ফুল খেটে খাওয়া হয়ে গেছে পুরো এদিক ওদিক হয়ে। কবে থেকে কাটানো কথা হচ্ছে, এখনো কাটানো হচ্ছে না, কোনো না কোনো এক্সকিউজে যাওয়া হচ্ছে না আমার। এরকম করা হয় না, কিন্তু এটা আমারই হয়েছিল। খাই নাকি অদৃশ্য খুশিতে আমি বেরিয়ে আসলাম বাড়ি থেকে। যাই হোক, এখন আমি যাবো স্নান করতে। স্নান করে এসে আমি খাবো আগে। অ্যাকচুয়ালি গাড়িটা আমার বড় গাড়িটা লোভ হচ্ছে দেখে, এই লুচি ডিম কষা কষা দেখে। তো যাই হোক, এখন খাবো। আমি এখন স্নানে যাবো, এসে খাবো, খেয়ে শুয়ে পড়বো। লুচি আর পরোটা দুটোই ময়দা দিয়ে বানিয়েছে, অ্যান্ড আমাদের বাবার বাড়িতে ময়দা প্রেফারেন্সটাই বেশি থাকে। সো আমার মা বা টুকাইয়ের মা বা টুকাই এরা সবাই মানে আটার প্রিভিলেন্সটা বেশি। আমি আটা বেশি প্রেফার করি, আর যদি মানে আটা দিয়ে খুব একটা হ্যাঁ যদি খুব না হয় তাহলে আটা ময়দা মিক্স। আমার ছোট থেকে আটা ময়দা মিক্স করে না, আমার মা তাই করে। বাট যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। বাট আমার কেন জানি না ময়দা লুচি ময়দা পরোটাটা সেপারেট ফ্যান বেশি। হ্যাঁ অবভিয়াসলি এটা টেস্ট অনেক বেশি ভালো হয়, অনেক বেশি ভালো অবভিয়াসলি। কিন্তু ওটা খাওয়াটা খারাপ, খাওয়া তো অবভিয়াসলি খারাপ। আর তার সাথে হচ্ছে ময়দার লুচি বা পরোটা ইনস্ট্যান্ট খেতে হবে, যেমন নামাচ্ছি খেতে হবে। তুমি যদি রেখে দাও ওটা কেমন মানে শক্ত রাবার টাইপের, আর ময়দা ডাইজেস্ট হতে প্রচুর টাইম লাগে, প্রচুর সময় লাগে। সো দ্যাটস ওয়াই আমি এখানে একটা পরোটা খাবো। কত দিয়েছি? দুটো দিয়েছি। আমি একটা খাবো, সিন্স আমি একটা লুচি খেয়েছি। ডিমটা দেখে আমার লোভ হচ্ছে। অ্যান্ড দারুণ রান্না হয়েছে ডিমটা, ডিম কষাটা খুবই ভালো রান্না হয়েছে। সিন্স মানে আমরা বেসিক্যালি নুন মিষ্টি, বাঙালদের একটা কথা আছে যে মিষ্টি দেয় না, আমাদের বাড়িতে দিত, বাট ওরাও দেয়নি, তাও একটু দিয়েছে বোধহয়। ডিম কষাটা লিটারালি ভালো হয়েছে, ভালো হয়েছে লিটারালি। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার। আমরা ডিনারটা করে নিই, দেন ইচ্ছা যেটা আম খাওয়া, একটা আম খেয়ে দিয়ে আজকে শুরু ঘুমিয়ে পড়বো। আজকে আমাদের ডে এনজয় হয়ে যাবে। আচ্ছা, সৃজা এখানে আম খেতে বসেছে। আমাদের দুজনের ডিনার হয়ে গেছে। আমরা ওই লুচি আর ওই পরোটা এনেছিল আমি, সেটা খেয়েছি। আর অ্যাকচুয়ালি কী হয়েছিল, লুচি পরোটা আমাদের মানে ডিনার করতে বসার আগে অলরেডি একটা দুটো করে আমার খাওয়া হয়ে গিয়েছিলো। তো ডিনার আমরা খেয়ে নিয়েছি মোটামুটি। অ্যান্ড এখন সৃজা আম খেতে বসেছে। আমাকে অনেকবার বলেছিল খাবি খাবি, আমি বলেছি না খাবো না, ইচ্ছা করছে না খেতে আমার এখন রাত্রিবেলার খাওয়ার পরে। তো যাই হোক, আর বুকি এখানে বসে আছে আমের গন্ধে। আমের গন্ধে বুকি পাগল পাগল হয়ে যাচ্ছে, হচ্ছে না? মুডের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এবার এখানে বিছানা হবে, স্ত্রীরা উঠা আম খাওয়া হয়ে গেলে। থিং ইজ এখন বাজে অলমোস্ট 1টা, 12:55 বেজে গেছে, আর 5 মিনিট বাকি 1টা বাজতে। অ্যান্ড বুকির এখনো ঘুম আসেনি, ও এখনো বালিশ নিয়ে পড়ে যাচ্ছে এরকম, ওই কামড়া কামড়ি করছে। অ্যান্ড আমাদের অমিতের হাতের বানানো, অমিতের মানে কাকিমা বানানো পরোটা লুচি ডিম কষা আমাদের খাওয়া হয়ে গেছে ডিনারে। আমরা তারপর সুইয়া আমও খেয়ে নিয়েছি অলরেডি। অ্যান্ড এবারে আমাদের প্ল্যান ঘুমানোর, আর কিছু প্ল্যান নেই ফিলহাল। তো ঘুমাবো এবারে। তো আজকে ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। হ্যাঁ, ও রাত্রিবেলা সন্ধ্যাবেলাটা ঘুমিয়ে নেয়, বালিশ নিয়ে কামড়া কামড়ি করতে পারছি কোনগুলোকে। যাই হোক, আমরা এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। আমাদের 400 হতে বেশি বাকি নেই আর, সো কিপ সাবস্ক্রাইবিং। অ্যান্ড দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে। টিল দেন, গুড নাইট, গুড বাই অ্যান্ড স্টে টিউনড।